ডিজেল ও কেরোসিনের দাম বাড়ানোর প্রতিবাদে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য পণ্য পরিবহন বন্ধের ঘোষণা কাভার্ড ভ্যান মালিক সমিতির। আবারও বাড়ল এলপিজির দাম। যশোর কারাগারে দুই আসামির ফাঁসি কার্যকরে নিয়মের ব্যত্যয় হয়নি বললেন আইনমন্ত্রী। জেল আপিল ও সাধারণ আপিল সমান্তরালে না চলায় বিভ্রান্তি। সাম্প্রদায়িক শক্তিকে রাজনীতিতে স্থান দিয়েছে একটি গোষ্ঠী, হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে অনলাইনে, ব্রিটিশ পার্লামেন্ট ভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সময় সংবাদের সঙ্গে আছি আমি খান তাজদিন হাসান। বিদেশি বিনিয়োগকে আকৃষ্ট করতে লন্ডনে রোড শো করছে বাংলাদেশ। এতে ভার্চুয়ালি যুক্ত হয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সরাসরি যাচ্ছি সেখানে। I feel proud that in March 2018 and February 2021, the UN declared Bangladesh eligible for graduation from LDC to a developing country. This has been due to our efforts in realizing Vision 2021 and moving forward to be a developed country by fulfilling Vision 2041. According to ADB Outlook 2019, Bangladesh is the fastest growing economy in the Asia Pacific region. ADB attributes this to the strong leadership, good governance, stable government, political stability, sound macroeconomic policy, and right development priorities. Already, Bangladesh is the 31st largest economy in the world based on PPP. Recently, Bangladesh has become an attractive investment destination due to rapid urbanization, increasing consumption of electricity, rapid growth of middle-class consumers with increasing purchasing power, growing connectivity with massive markets in South and Southeast Asia. Our purchasing power already increased by 2025-54, per capita income? 2,554 from 2,227. It was only 2,227, now 2,554. Within very short period of time, we have increased that. We have been heavily investing in development of infrastructure, including energy and power, and the road and railway communication. We are constructing with our own fund the Padma Bridge, having railway track connecting the untapped southern Bangladesh with the rest of the country. Bangladesh is entering into the era of metro rail very shortly, and also our nuclear power plant. We are building a nuclear power plant too. As many as 100 special economic zones and 28 high-tech parks are being made ready for foreign and domestic investment. We are offering exclusive zones where companies of a specific country can invest. UK investors can take one such zone for themselves. Even in Sylhet, the Sri Otto investing zone that one we are building now. To feed the current and future growth of industries and overall development, electricity production capacity has reached over 24,000 megawatts with target of 40,000 megawatts by 2030 and 60,000 megawatts by 2041. At present, 99.99% people are getting electricity. We are also constantly improving our legal and financial
infrastructures, Bangladesh has already the most liberal investment regime in South Asia. And foreign investment is protected by acts of parliament and bilateral treaties. A host of lucrative sectors like energy, renewable energy, shipbuilding, automobile, light engineering, agro-processing, blue economy, tourism, knowledge-based high-tech industries, ICT are attracting foreign investments. British investors can choose any of these and beyond. Our ICT sector is growing fast now with $1 billion export to 60 countries. The ICT industry is expected to grow nearly fivefold to reach $5 billion mark by 2025. With more than 600,000 freelance IT professionals, Bangladesh is the right place to invest in ICT sector. লন্ডনে রোড শো করছে বাংলাদেশ, যেখানে ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এতক্ষণ সরাসরি যুক্ত ছিলাম সেখানে। ডিজেল ও কেরোসিনের দাম লিটারে 15 টাকা বাড়ানোর প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য পণ্য পরিবহন বন্ধের ঘোষণা দিয়েছে কাভার্ড ভ্যান মালিক সমিতি। বেড়েছে এলপিজির দামও। খাত সংশ্লিষ্টরা বলছেন, পরিবহন খরচ বেড়ে যাওয়ায় খাদ্যপণ্য বিশেষ করে কাঁচা শাকসবজির দাম বাড়বে। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, দাম বাড়ানোর প্রক্রিয়া বৈধ হয়নি। প্রায় 5 বছরেরও বেশি সময় ধরে অপরিবর্তিত ছিল জ্বালানি পণ্য কেরোসিন ও ডিজেলের দাম। 2016 সালে জ্বালানি পণ্য দুটির দাম কমিয়ে লিটার প্রতি 65 টাকা নির্ধারণ করেছিল সরকার। তবে বর্তমানে আন্তর্জাতিক বাজারে ব্যারেল প্রতি $80 ছাড়িয়েছে অপরিশোধিত জ্বালানি তেলের দাম। এতে প্রতিদিন প্রায় 20 কোটি টাকা লোকসান দিতে হচ্ছে সরকারকে। হিসাব বলছে, গত অক্টোবরে বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির লোকসান হয়েছে প্রায় 727 কোটি টাকা। এরই প্রেক্ষিতে বুধবার ডিজেল ও কেরোসিনের দাম লিটারে 15 টাকা বাড়িয়ে 80 টাকা নির্ধারণ করেছে সরকার। সরকার যে রেট দিয়েছে আমরা সেই রেট তেল বিক্রি করতেছি, এটা তো আমাদের পকেটে থেকেই যাবে এখন যদি বেশি নেয়। এদিকে হঠাৎ করেই জ্বালানি তেলের বাড়তি দাম কার্যকর হওয়ায় পাম্পে এসে বিপাকে পড়েন অনেকেই। এখন তো 5,000-10,000 টাকা ডিভারেন্স দিতে হবে। আগের রেটে ভাড়াটা ধরছি, এখন যদি আমি বলি ভাই লিটারে আমার 15 টাকা করে বাড়ছে, এখন দিব? মালিক বলছে যে 2-3 দিন চলাও, তারপরে আমরা দেখতেছি। এদিকে দাম বাড়ানোকে অবৈধ বলছে ক্যাব। কর্তৃত্ব বহির্ভূত ভাবে ভোক্তার কাছ থেকে এভাবে মূল্যবৃদ্ধির অজুহাতে অতিরিক্ত মূল্য আদায় করা আইনের দৃষ্টিতে অবৈধ এবং বিআরসি আইনে এটা শাস্তিমূলক অপরাধ। এই অপরাধ বিপিসি প্রাতিষ্ঠানিকভাবে করেছে, এই অপরাধ জ্বালানি বিভাগ প্রাতিষ্ঠানিকভাবে করেছে। তেলের বাড়তি দাম প্রত্যাহারের দাবিতে শুক্রবার থেকে অনির্দিষ্টকালের জন্য বাস ট্রাক বন্ধের ঘোষণা দিয়েছে এই খাতের মালিক ও শ্রমিকরা। এদিকে তেলের দাম নিয়ে সাধারণ মানুষের অসন্তোষের মধ্যেই বাড়ল এলপি গ্যাসের দাম। 12 লিটারের সিলিন্ডার 54 টাকা বাড়িয়ে 1,313 টাকা নির্ধারণ করা হয়েছে। শুভ খান, সময় সংবাদ, ঢাকা। এ বিষয়ে বিস্তারিত জানাতে চট্টগ্রামের টাইগার পাস মোড় থেকে যুক্ত হচ্ছেন কমল দে। সরাসরি যাচ্ছি তার কাছে। কমল, ধন্যবাদ তাজরিন। জ্বালানি তেলের মূল্যবৃদ্ধির প্রতিবাদে আগামীকাল সকাল থেকে বন্দরনগরী চট্টগ্রামে সব ধরনের গণপরিবহন এবং পণ্যবাহী পরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে পরিবহন মালিক এবং শ্রমিকরা। কিছুক্ষণ আগে তারা বৈঠক শেষে আমাদেরকে জানিয়েছে এই তথ্য। তারা বলছে তারা কিন্তু শুধু যে গণপরিবহন বন্ধ রাখছে, কারণ এখন তো শুধু জ্বালানি তেলের মূল্যবৃদ্ধি নয়, তার আগে তাদের বিভিন্ন দাবি দেওয়া ছিল সেগুলো মেনে নেওয়া হয়নি, যে কারণে তারা আজকে এই ধর্মঘটে যেতে বাধ্য হচ্ছে। আগামীকাল সকাল থেকে চট্টগ্রামে কোনো গণপরিবহন কিংবা পণ্য পরিবহন চলবে না, ভোর 6টা থেকে এই সিদ্ধান্ত কার্যকর হবে। আমরা একটু কথা বলার চেষ্টা করব। এইমাত্র সেই বৈঠক শেষ করে এসেছেন চট্টগ্রামের যে মালিক গ্রুপ রয়েছে, সেই মালিক গ্রুপের মহাসচিব গোলাম রসুল বাবুল। আমরা আপনার কাছে জানতে চাইবো, আপনারা কেন আগামীকাল সকাল থেকে গণপরিবহন এবং পণ্যবাহী পরিবহন বন্ধ রাখতে যাচ্ছেন? বৈঠকে কী সিদ্ধান্ত হয়েছে আপনাদের? আসসালামু আলাইকুম। বৈঠকের সিদ্ধান্ত অ্যাকচুয়ালি হয়েছে হঠাৎ করে জ্বালানি তেলের দাম বৃদ্ধি হওয়ার হতে পারে, কিন্তু এটা অত্যধিক করা হয়েছে, 23.07% বৃদ্ধি হওয়ায় সবার এই সিদ্ধান্তটাকে সবাই মেনে নিতে পারছে না, যেটাতে মালিক এবং শ্রমিকদের সকাল থেকেই আজকে অলরেডি চট্টগ্রামে প্রায় 60% গাড়ি কম চলতেছে এবং আগামী দিন সকাল থেকে তারা মালিক এবং শ্রমিকের চাপে আমরা আজকে বসতে বাধ্য হয়েছি এবং সেখানে সিদ্ধান্ত হয়েছে যে এই জ্বালানি তেলের
দাম এবং আমাদের ভাড়া সম্পৃক্ত রেখে যদি কোনো কিছু করা হতো তাহলে একটা সিদ্ধান্ত আসলে হয়তো কোনো আমরা একটা সিদ্ধান্ত নিতে পারতাম যে না এরকম করা ঠিক হবে না বা করা উচিত নয়। কিন্তু ইতিমধ্যে আমরা আগেও বিআরটিএর আপনার ইনকাম ট্যাক্সের দ্বিগুণ এবং তিন গুণ হারে এবং ফিটনেসের জন্য দ্বিগুণ যে চার্জটা বৃদ্ধি করে যে ফাইন করা হয়েছে সেই ফাইনটার জন্য আগে আমাদের পণ্য পরিবহনে কিছুদিন আগে ধর্মঘটে ডাক দিয়েছিল, সেটাতে দাবি ছিল, সে দাবিও মানা হয়নি আজ পর্যন্ত। আপনারা এখন কি চান? এখন তো জ্বালানি তেলকে নিয়ে শুরু করেছে, জ্বালানি তেলের দাবিটা কি? জ্বালানি তেলের দাবিটা হচ্ছে হয়তো দাম এটাকে পরিবর্তন রাখলে আমাদের ভাড়ার সাথে সামঞ্জস্য করতে হবে, অথবা এটা কি করবে সরকার সিদ্ধান্ত নিবে। আমরা সরকারের উপরে আশা রাখি যে একটা নীতিগতভাবে জনসাধারণের পক্ষে সরকার একটা সিদ্ধান্ত নেবে। ধন্যবাদ। আমরা কথা বলছিলাম পরিবহন মালিক গ্রুপের যে মহাসচিব গোলাম রসুল বাবুলের সাথে, তিনি আমাদেরকে জানাচ্ছিলেন তাদের দাবি যেটা অভিযোগ করছেন 23% বেশি জ্বালানি তেলের মূল্য বৃদ্ধি করা হয়েছে অহেতুক হঠাৎ করে, এবং তারই ধারাবাহিক তারা আগামীকালতে কোনো পণ্য পরিবহন এবং গণপরিবহন তারা চালাবেন না। তারা বৈঠক শেষ করেছেন, বৈঠকের সিদ্ধান্ত হয়েছে এবং আগামীকাল ভোর 6টা থেকে তারা সিদ্ধান্ত কার্যকর করবেন। তারা তাদের বলছে আগে যে তাদের চাবিগুলি ছিল সেগুলো যেমন মানা হয়নি এবং নতুন করে জ্বালানি তেলের মূল্য যে বৃদ্ধি হয়েছে তারই প্রতিবাদে তারা আগামীকাল থেকে গণপরিবহন এবং পণ্য পরিবহন বন্ধ রাখবেন। তো তার জন্য এখন পর্যন্ত আমার কাছে ছিল জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির প্রতিবাদে হঠাৎ করে যে আগামীকাল সকাল থেকে যে পণ্য পরিবহন এবং গণপরিবহন বন্ধ রাখার সিদ্ধান্ত হয়েছে মালিক গ্রুপের, তার সর্বশেষ। চট্টগ্রামের টাইগার পাস মোড় থেকে জানাচ্ছিলেন সহকর্মী কমল দে। দেশে সাম্প্রদায়িক শক্তিকে রাজনীতিতে স্থান দিয়েছে একটি গোষ্ঠী যারা হিংসা বিদ্বেষ ছড়াচ্ছে অনলাইনে। বুধবার লন্ডনের ওয়েস্টমিনিস্টারে ব্রিটিশ পার্লামেন্ট ভবনে এমপিদের উদ্দেশ্যে দেয়া ভাষণে একথা বলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বঙ্গবন্ধুর হত্যাকারীরাই সাম্প্রদায়িক শক্তির আশ্রয়দাতা উল্লেখ করে তিনি বলেন, বিচারহীনতার সংস্কৃতি থেকে বেরিয়ে ন্যায় প্রতিষ্ঠায় বাংলাদেশ এখন দৃঢ় অবস্থানে রয়েছে। স্কটল্যান্ডে জলবায়ু বিষয়ক শীর্ষ সম্মেলন COP26-এ অংশগ্রহণ শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন সরকারি সফরে লন্ডনে অবস্থান করছেন। বুধবার লন্ডনে স্থানীয় সময় রাতে ব্রিটিশ পার্লামেন্ট ওয়েস্টমিনিস্টারে পৌঁছালে প্রধানমন্ত্রীকে স্বাগত জানান বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী এবং ব্রিটিশ এমপি লর্ড জিতেশ গাথিয়া। ছোট বোন শেখ রেহানা সহ প্রধানমন্ত্রীর সফর সঙ্গীরাও এ সময় উপস্থিত ছিলেন শেখ হাসিনার সঙ্গে। ওয়েস্টমিনিস্টারে আয়োজিত অনুষ্ঠানে বক্তব্য রাখেন প্রধানমন্ত্রী। লন্ডন শহরের সঙ্গে নিজের জীবনের স্মৃতিচারণ করে তিনি বলেন, জাতির পিতাকে হত্যার পর ভিন্ন খাতে গিয়েছিল বাংলাদেশ, তাদের দোসররা আজও দেশবিরোধী কুৎসা রটিয়ে চলেছে বলেও অভিযোগ শেখ হাসিনার। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ব্রুটাল অ্যাসাসিনেশন ইন আগস্ট 1975 বাংলাদেশ ওয়াজ লেড টু এ ডিফারেন্ট ডাইরেকশন। দ্য কমিউনাল ফোর্সেস দ্যার rehabilitated in politics still continue to disrupt our social fabric. Their toxic narratives now pervade the cyberspace. It is an uphill struggle against these forces, but we remain determined. দুঃসহ সেসব স্মৃতি পেছনে ফেলে বাংলাদেশ এখন বহুদূর এগিয়ে গেছে বলেও মন্তব্য করেন সরকার প্রধান। তিনি জানান, অর্থনৈতিক ও সামাজিক প্রায় প্রতিটি সূচকে দেশ এখন উন্নয়নের রোল মডেল। বাংলাদেশ গট কোয়ালিফাইড টু গ্রাজুয়েট ফ্রম দ্য লিস্ট ডেভেলপড কান্ট্রি স্ট্যাটাস। বাংলাদেশ র‍্যাঙ্কস টপ অ্যামং দোজ অন ট্র্যাক টু অ্যাচিভ দ্য সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। We remain committed that no one is left behind. জলবায়ু সংকট মোকাবিলায় সীমাবদ্ধতা নিয়েও জনগণকে পাশে নিয়ে তা সামাল দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলেও উল্লেখ করেন প্রধানমন্ত্রী। Bangladesh is one of the most climate vulnerable countries. We are however recognized as a role model in disaster management. 6 দিনের লন্ডন সফর শেষে 9 নভেম্বর ইউনেস্কোর 75তম প্রতিষ্ঠাবার্ষিকীর অনুষ্ঠানে যোগ দিতে দ্বিপক্ষীয় সফরে ফ্রান্সের প্যারিস যাওয়ার কথা রয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার। দেবাশিস রায়, সময় সংবাদ। আপিল নিষ্পত্তির আগে যশোর কারাগারে 2 আসামির ফাঁসি কার্যকরের ঘটনা ঘটেনি বলে জানিয়েছেন আইনমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রী। তারা বলেন, সমস্ত প্রক্রিয়া মেনেই ফাঁসির রায় কার্যকর করা হয়েছিল, হয়তো
কোনো কারণে জেল আপিল ও সাধারণ আপিল শুনানি সমান্তরালে না চলায় এই বিভ্রান্তি হয়েছে। তবে এ নিয়ে প্রশ্ন তোলেন মন্ত্রী নিজেও। 1994 সালের 28 জুন চুয়াডাঙ্গায় খুন হন ইভি মেম্বার মনোয়ার হোসেন। 2008 সালের 17 এপ্রিল তিনজনের ফাঁসির আদেশ দেন আদালত। 2013 সালে দুজনের ফাঁসির রায় বহাল রাখেন হাইকোর্ট। এরপর আপিল করে আসামির পরিবার। চলতি মাসের 3 তারিখ মামলাটি শুনানির জন্য আসে আপিল বিভাগের কার্যতালিকায়। আসামির সঙ্গে যোগাযোগ শুরু করেন মামলার আইনজীবী হুমায়ুন। তখনই জানা যায় ফাঁসির দণ্ড কার্যকর হয়েছে 4 বছর আগেই। দুপুরে সচিবালয়ে বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন আইনমন্ত্রী, জানান আপিল নিষ্পত্তির আগে ফাঁসি কার্যকরের তথ্য সঠিক নয়। আমার কাছে যে তথ্যাদি আছে সেটার সাথে যেই খবর প্রকাশ হয়েছে তার কিন্তু মিল নাই। জেল অ্যাপিলটার শুনানি শেষে বিচারিক আদালত এবং হাইকোর্টের যে রায় সেটাকে বহাল রাখা হয় এবং তারপরে যারা মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি তারা কিন্তু মহামান্য রাষ্ট্রপতির কাছে প্রাণ ভিক্ষা চান। সেই আবেদন নাকচ করার পরে তারপরে তাদের ফাঁসি কার্যকর করা হয়। তার মতে হয়তো পরিবারের আপিলও জেল আপিল একসঙ্গে চলেনি, তাই এই বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। তবে জেল আপিল ও সাধারণ আপিল কেন একসঙ্গে চলেনি সেই প্রশ্ন তোলেন মন্ত্রী নিজেও। আমি জানি না যে এই এই যে আপিলটা কবে তাদের দাখিল করা হয়েছিল বা কেন জেল আপিলটা এই এই যে নর্মাল আপিল যেটা করা হয়েছে সেটার সাথে একসাথে হলো না। অন্যদিকে সচিবালয়ে স্বরাষ্ট্রমন্ত্রী বলেন সব নিয়ম মেনে ফাঁসি কার্যকর করা হয়। একদম যথাযোগ্য নিয়ম অনুযায়ী হয়েছে। প্রত্যেকটা স্টেপের পরে আরেকটা যে স্টেপ সেই স্টেপই আসছে এবং আমাদের জানা মতে কোনো আপিল তার নামে পেন্ডিং ছিল বলে আমাদের কারা কর্তৃপক্ষ কিংবা আমাদের কাছে কোনো জানা ছিল না। যদিও এই ঘটনায় ক্ষতিপূরণ বিচার বিভাগে তদন্ত দিয়েছে ভুক্তভোগীদের পরিবার। আগামী সপ্তাহে নিয়মিত আপিল আবেদনের শুনানির কথাও রয়েছে। আতিকুর রহমান তামাল, সময় সংবাদ, ঢাকা। টি-20 বিশ্বকাপে নিজেদের শেষ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র 73 রানে অল আউট হয়েছে বাংলাদেশ। এই মুহূর্তে সংযুক্ত আরব আমিরাতে আছেন রিপোর্টার সাজিদ মুস্তাহিদ। সবশেষ খবর জানতে সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সাজিদ, আসলে তাজদিন শেষটা সবাই প্রত্যাশা করেছিল ভালো হবে, কিন্তু আসলে টুর্নামেন্টের শুরু থেকেই যে গল্প তার পুনরাবৃত্তি হলো শেষ ম্যাচে, তবে শেষটা আরও খারাপভাবে হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের। একটা সময় শঙ্কা জেগেছিল যে বিশ্বকাপে নিজেদের সর্বনিম্ন রানেই কিনা অল আউট হয়ে যায় বাংলাদেশ, যেটা 70 রান। গত বিশ্বকাপে নিউজিল্যান্ডের বিপক্ষে নিজেদের শেষ ম্যাচে বাংলাদেশ 70 রানে অল আউট হয়েছিল। এবারও কিন্তু সেই ধারাটা ধরে রাখলো বিশ্বকাপে পুরো টুর্নামেন্টে আসলে নিজেদের সর্বনিম্ন রান এবারের আসলে 73 রান অল আউট হয়ে গেছে বাংলাদেশ ক্রিকেট দল। আমরা কিন্তু আজকে দেখেছি মাঠে বাংলাদেশ ক্রিকেট দলের মধ্যে আসলে আমরা শরীরী ভাষায় দেখছিলাম তাদের মধ্যে কোনো আত্মবিশ্বাসের কিন্তু ছিল না। শুধু শামীম পাটোয়ারির মধ্যে একটু আমরা দেখেছিলাম যে অ্যাগ্রেশন ছিল, যেটা টি-20 ক্রিকেটে আসলে দরকার। এখন বাংলাদেশের আসলে এই ম্যাচ থেকে আর পাওয়ার কিছুই নেই। বাংলাদেশ দল আগামীকালকে চলে যাচ্ছে। আজকে আমরা দেখেছি যে অস্ট্রেলিয়া, যে অস্ট্রেলিয়া দলকে বাংলাদেশ 3 মাস আগে মিরপুরে 4-1 ব্যবধানে হারিয়েছিল, তারাই আসলে একটা ভালো প্রপার টি-20 উইকেটে কতটা ভয়ঙ্কর দল হয়ে উঠতে পারে সেটা কিন্তু আমরা দুবাই স্টেডিয়ামে আজকে দেখেছি। এবং আগেও যেটা বলেছি আগের ম্যাচগুলোতে যে বাংলাদেশ যখন শারজায় নিজেদের দ্বিতীয় ম্যাচ হেরে গেল এরপর থেকে কিন্তু দর্শকরা মুখ ফিরিয়ে নিয়েছে। আজকেও দেখলাম আজকে অনেক বড় মাঠ দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম, কিন্তু বাংলাদেশের দর্শক কিন্তু একেবারে হাতে গোনা, খুব অল্প এসেছে। বাংলাদেশের ব্যাটিং নিয়ে আর একটু বলতে চাইব, সৌম্য এবং লিটন দাস তারা কিন্তু গত কয়েক বছর ধরে টানা সুযোগ পেয়ে যাচ্ছেন। মাঝখানে সৌম্য সরকার যদিও কয়েকদিন বা কিছু ম্যাচে একাদশী সুযোগ পাননি, কিন্তু আজকেও তারা কিন্তু ব্যর্থ হয়েছেন। বাংলাদেশ পাওয়ার প্লেতে কিন্তু আসলে ম্যাচ থেকে বলে যে পুরোপুরি ছিটকে যায়, যেটা আসলে গতকাল অ্যাস্টন এইগার বলেছিলেন পাওয়ার প্লেটা তারা ইউটিলাইজ করতে চায়, যেখানে আসলে কয়েকটা উইকেট তুলে নিয়ে প্রতিপক্ষকে চাপে ফেলানো তাদের যে লক্ষ্য ছিল সেটাই কিন্তু আসলে তারা আজ মাঠে বাস্তবায়ন করেছে। একই সঙ্গে বলতে হয় যে বাংলাদেশের ব্যাটসম্যানদের তেমন কোনো পরিকল্পনা কিন্তু আজ কাজে আসেনি, স্পেশালি আফিফ হোসেন ধ্রুব, যিনি সুপার 12-এর প্রায় প্রতিটি ম্যাচে কিন্তু ব্যর্থ হয়েছেন। এখন দেখার বিষয় ম্যাচটা কত জলদি শেষ করতে পারে অস্ট্রেলিয়া, কারণ তাদের কিন্তু এখনও সেমিফাইনাল যাওয়ার একটা সম্ভাবনা বেঁচে রয়েছে। তারা আজকে যত বড় ব্যবধানে জিতবে তাদের সম্ভাবনাটা কিন্তু আরও উজ্জ্বল হবে। আমার কাছে দুবাই থেকে এই ছিল সবশেষ খবর তাজদিন। টি-20 বিশ্বকাপে অস্ট্রেলিয়া বাংলাদেশ ম্যাচের সবশেষ খবর জানাতে সংযুক্ত আরব আমিরাত থেকে যুক্ত হয়েছিলেন রিপোর্টার সাজিদ মুস্তাহিদ। জনগণের কাছে জবাবদিহিতা নেই বলেই সরকার তেলের দাম বাড়িয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিকেলে ঠাকুরগাঁওয়ে নিজের বাসভবনে দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি।
তাদের যেহেতু কোনো দায় দায়িত্ব নেই, কোথাও জবাবদিহি করতে হয় না, পার্লামেন্টে জবাবদিহি করতে হয় না, জনগণের কাছে জবাবদিহি করতে হয় না, সুতরাং তারা তাদের পকেট ভারী করার জন্য, তাদের ব্যবসা বাড়ানোর জন্য, তাদের প্রফিট বাড়ানোর জন্য তারা এই সমস্ত জিনিসগুলোর দাম বাড়িয়ে চলেছে। আমরা জানি যে এলপিজি গ্যাস কারা আমদানি করে, আমরা জানি যে আপনার ফুয়েল কারা আমদানি করে, এসব কিছু মিলিয়ে আজকে একটা অবস্থা দাঁড়িয়েছে যেখানে সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে এবং এটা এই সরকার একটা নিবর্তনমূলক দমনমূলক একটা আচরণ করছে। সামাজিক মাধ্যম ব্যবহার করে জঙ্গিবাদে জড়িয়েছেন জেএমবির সামরিক শাখার প্রধান আবু বসির। 2018 সালে গ্রেফতারের পর জামিনে বেরিয়ে 2020 সালে পল্টনের পুলিশ চেকপোস্টে বোমা বিস্ফোরণ ঘটায় বসির, এমন তথ্য দিয়েছে সিটিটিসি। 2020 সালের 24 জুলাই রাতে পল্টন পুলিশ চেকপোস্টের পাশে বিস্ফোরণের ঘটনায় জেএমবির সামরিক শাখার সদস্য আবু বসিরকে গ্রেফতার করেছে কাউন্টার টেরোরিজম ইউনিট। সংস্থাটি জানায় 2018 সালে জঙ্গিবাদে জড়িত থাকার অভিযোগে আবু বসিরকে গ্রেফতার করেছিল পুলিশ। তবে জামিনে বেরিয়ে আবারও সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে জঙ্গিবাদে জড়িয়ে পড়েন তিনি। বনে যান 90 জেএমবির সামরিক শাখার সদস্য। পরে পল্টনের ঘটনায় জঙ্গি অপারেশনে সরাসরি অংশ নেয় বসির। অন্যদিকে জঙ্গিবাদে জড়ানোয় তাকে সার্বক্ষণিক পুলিশের নজরদারিতে রাখতে জেল কর্তৃপক্ষকে চিঠি দেয় কাউন্টার টেরোরিজম অ্যান্ড ট্রান্সন্যাশনাল ক্রাইম ইউনিট। সেই হিসেবে গোয়েন্দা নজরদারিতে আসে আবু বসির। বুধবার তাকে মিরপুর মাজার রোড থেকে গ্রেফতার করে সিটিটিসি। সে 2017 সালে এই জঙ্গিবাদে উদ্বুদ্ধ হয় ফেসবুকের মাধ্যমে। জেল হাজতে থাকার পর জামিন পেয়ে পুনরায় আবার এই সংগঠনে উদ্বুদ্ধ হয়। এদিকে ভোররাতে দুবাই থেকে আসা ফ্লাইট টার্গেট করে বিমানবন্দরে প্রবাসী শ্রমিকদের কাছ থেকে স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা হাতিয়ে নেওয়ার অভিযোগে দুর্ধর্ষ ডাকাত গ্রুপ তৈয়ব বাহিনীর প্রধান সহ 5 জনকে আটক করেছে পুলিশ। এ সময় স্বর্ণালঙ্কার পিস্তল, গুলি ও ওয়্যারলেস সেট জব্দ করা হয়। সে ব্যক্তিগতভাবে একটি উপজেলার সে বিএনপির অঙ্গ সংগঠনের একজন সভাপতি। ভোররাতের দিকে যেহেতু এই সমস্ত ডাকাতিগুলো তাদের টার্গেট গ্রুপ ছিল সাম্প্রতিককালে শ্রমিক যারা বিদেশ থেকে আগত। তৈয়ব বিএনপির একটি উপজেলা ইউনিটের প্রধান বলে দাবি করেছে পুলিশ। ফারজান আক্তার, সময় সংবাদ, ঢাকা। সুপার টুয়েলভে রাতের ম্যাচে আজ মুখোমুখি হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ ও শ্রীলঙ্কা। আবুধাবির শেখ জায়েদ ক্রিকেট স্টেডিয়ামে ম্যাচ শুরু রাত 8টায়। দু দলই টাইগারদের বিপক্ষে জিতেছে একটি করে ম্যাচ, এছাড়া আর কোনো ম্যাচে জয়ের দেখা পায়নি তারা। লঙ্কানদের চেয়ে এক ম্যাচ কম খেলেছে গেইল পোলার্ডরা। লঙ্কানদের হারাতে পারলে তাই রেসে টিকে থাকবে উইন্ডিজ। কেবল জিতলেই হবে না, জয়ের ব্যবধানটাও বড় করতে হবে, কেননা নেট রান রেটে গ্রুপে সবার পেছনে ক্যারিবীয়রা। শেষ ম্যাচে অস্ট্রেলিয়াকেও হারাতে হবে, পাশাপাশি ইংল্যান্ডের কাজে দক্ষিণ আফ্রিকার হারের প্রার্থনা করতে হবে। অন্যদিকে বিশ্বকাপ আসর শেষ হয়ে গেলেও একটা জয় নিয়ে দেশে ফিরতে চায় লঙ্কানরা। এ পর্যায়ে শীর্ষ সংবাদ জানিয়ে দিচ্ছি আরেকবার। ডিজেল ও কেরোসিনের দাম বাড়ানোর প্রতিবাদে সারা দেশে অনির্দিষ্টকালের জন্য পণ্য পরিবহন বন্ধের ঘোষণা কাভার্ড ভ্যান মালিক সমিতির। আবারও বাড়ল এলপিজির দাম। এবং বদলে যাওয়া বাংলাদেশ এখন বিনিয়োগের নিরাপদ ঠিকানা, প্রবাসীদের এগিয়ে আসার আহ্বান প্রধানমন্ত্রীর, লন্ডনে ইনভেস্টমেন্ট সামিটের উদ্বোধন। এই ছিল এখনকার মতো, সঙ্গে থাকুন সময়।